আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমাস কিচেনে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে মোরগ পোলাও তৈরির রেসিপিটি দেখাবো। ঈদ স্পেশাল মোরগ পোলাও। তো চলুন এই রেসিপিটি তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে এবং কিভাবে তৈরি করব আমরা ঝটপট শিখে নেই এবং দেখে নেই। তার আগেই বলে রাখছি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি এখানে আপনাদেরকে মাংসের মেরিনেট পদ্ধতিটা দেখাবো। প্রথমে এখানে আমি অনেক মাংস যেহেতু নিয়েছি, মুরগির মাংস, যেহেতু মোরগ পোলাও তাই মুরগির মাংসই লাগবে। তো আমি এখানে আদা রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমার অনেক বেশি পরিমাণে আদা রসুন লাগবে, কেননা যেহেতু আমি এখানে বেশি মুরগি নিয়েছি। আপনাদের মুরগি কম যখন হবে তখন আপনারা পরিমাণ মতো আদা রসুন কমিয়ে দিবেন। ভিউয়ার্স, এখন আমি এখানে রোস্টের মশলাটা অ্যাড করে দেব। এটা আমি জয়ত্রী, জয়ফল, পোস্তদানা, রাঁধুনি, মৌরি, কয়েকটা সামান্য পরিমাণে কাঁচামরিচ এবং এলাচ, দারচিনি, জিরা এগুলো দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে পাটাতেও করতে পারেন, তো আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। তো ভিউয়ার্স, আমার এই মশলাটা দেওয়া হয়ে গেল। এখন আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এটাও আমি ব্লেন্ডারেই করে নিয়েছি, আপনারা চাইলে পাটা পোতায় পেস্ট করে নিতে পারেন। ব্লেন্ডারে করলে জিনিসটা আরও বেশি মিহি হয়। এখন এখানে আমি লেমন জুস দিয়ে দিচ্ছি। এটা মেইনলি লেবুটাকে চিপে রসটা নিয়ে নিয়েছি, সেই রসটা আমি এখানে ইউজ করছি। এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি আপনাদেরকে এক্স্যাক্টলি মাপগুলো বলছি না, কারণ এখানে আমি অনেক বেশি যেহেতু ইউজ করেছি মাংস, তাই মশলাগুলোও বেশি পরিমাণে। এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এবং এখানে আমি মরিচ গুঁড়া অ্যাড করে দিব। দেখুন, আমি মরিচ গুঁড়াও দিয়ে দিচ্ছি। দেখুন, এখন আমি এখানে গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দারচিনি, এলাচ, জিরা এগুলো দিয়ে দিচ্ছি, শাহি জিরা। এবং এখানে আমি এখন টক দই দিয়ে দিচ্ছি, পানি ছাড়া ফেটানো টক দই। তো এখন এটা আমি ভালোভাবে মেরিনেট করে নিব। এখানে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দেখুন, দেখতেই পাচ্ছেন। এখন আমি এখানে তেল ইউজ করে নিচ্ছি। আপনারা চাইলে ঘিও অ্যাড করতে পারেন। দেখুন, আমি এটাকে ভালোভাবে এখন মিক্স করে নিব। মুরগিটাকে ভালোভাবে ম্যারিনেট করে এটা আমি আধা ঘন্টার জন্য এটা আমাকে ম্যারিনেট করে রাখতে হবে। তো আমি এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখুন, আমি কিন্তু পেঁয়াজ বাটাও দিয়েছিলাম এবং পেঁয়াজ কুচিও দিচ্ছি। তাই আমি পেঁয়াজ কুচিটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তো এখন আমি এখানে চুলায় একটা বড় পাতিলে তেল, পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ এগুলো সব অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন। তো দেখুন, আমি এখন এই মেরিনেট করা মুরগিটাকে এখানে আমি মুরগিগুলোকে দেখুন আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন। দেখুন, আমি এখন এখানে পানি অ্যাড করে দিয়েছি।
দেখতে পাচ্ছেন। তো আমার মুরগির যে রোস্টটা সেটা কিন্তু রান্না করা প্রায় হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে পোলাও তৈরি করে দেখাবো। প্রথমে একটি হাঁড়িতে আমি তেল নিয়ে নিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখন এখানে তেজপাতা দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিচ্ছি, দারচিনি, এবং এলাচ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে পোলাওর চাউলগুলো দিয়ে দিচ্ছি। আমি পোলাওর চাউলগুলো কিন্তু আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ঝরা দিয়ে এখন আমি আপনাদেরকে এই চাউলগুলো দিয়ে পোলাও রান্না করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন। দেখুন এখানে আমি লবণ অ্যাড করে দিয়েছি স্বাদ মতো। তো আমি এখানে পোলাও চালটাকে ভেজে নিচ্ছি তেলে। এখানে আমি দুধ অ্যাড করে দিচ্ছি। দুধ অ্যাড করে আমি এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখন এখানে একটা তাওয়া বসাই নিচ্ছি। আমি এখানে তাওয়াটা ইউজ করে নিয়েছি যাতে নিচের পোলাওটা না লেগে যায়, কেননা পুরোটা পোলাও রান্না করতে অনেক সময় লাগবে। হিটটা চারদিকে ছড়াতে নিচে বেশি যদি থেকে যায় তাহলে পোলাওটা পুড়ে যেতে পারে হিটের কারণে। তাই এখানে নিচে তাওয়া ইউজ করে নিয়েছি যাতে পোলাওটা না পুড়ে যায়। দেখুন এখানে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানি ইউজ করেছি। তো এখানে 1 কেজি চালে 4 কাপ পানি ইউজ করা হয়, সেই অনুযায়ী রেশিওটা করে নেবেন। পুরান চাল হলে আর একটু বেশি লাগে। তো ভিউয়ার্স, আমি এখন এখানে আলু বোখারা দিয়ে দিচ্ছি। দেখুন কিশমিশ দিয়ে দিচ্ছি। দেখুন আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমার মোরগ পোলাও তৈরি। ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই